একটা ভাইয়া আমাকে একটা চিঠি পাঠিয়ে খুব রিকোয়েস্ট করছেন যে চিঠিটা পাঠ করে দেওয়ার জন্য। চিঠিটা উনি উনার প্রিয়তমাকে নিয়ে লিখেছেন, না পাওয়া প্রিয়তমা। চিঠিটা পড়ে মনে হলো যে আমাদের অনেক মানুষ আছেন যাদের মনের কথা এগুলো, কিন্তু কেউ ব্যক্ত করতে পারছেন না। তাই পড়ছি। তুমি কেমন আছো? এই প্রশ্নটা প্রতিদিন নিজের অজান্তেই মনে আসে। যেন নিঃশ্বাস নেওয়ার মতো স্বাভাবিক। জানি তুমি উত্তর দেবে না। তবুও মনে হয় একবার জিজ্ঞাসা করি, তুমি সত্যি ভালো আছো তো? তোমার সকাল কেমন কাটে? রাতে ঘুমাতে যাওয়ার আগে তুমি কি ভাবো? কার কথা মনে পড়ে তোমার? জানতে খুব ইচ্ছে করে। এমনকি আজও মাঝরাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে মনে হয়, যদি একটিবার তোমার কণ্ঠ শুনতে পেতাম, নিঃশব্দে, নিঃশব্দে। আমি তোমার কাছে কিচ্ছু চাইনি, কিচ্ছু না। কোনো দাবি, কোনো প্রত্যাশা, কিচ্ছু না। শুধু চাইতাম তুমি বলো তুমি আছো, এইটুকুই। চাইতাম তোমার পৃথিবীতে আমার জন্য এক চিলতে জায়গা থাকুক। কিন্তু তুমি ব্যস্ত ছিলে। ব্যস্ত ছিলে অন্য কারো হাতে হাত রেখে। অন্য কারো হাতে হাত রেখে হাঁটছিলে। আর আমি একটা টুলুমুলু ছায়া হয়ে একা একা পথ হাঁটতাম। তুমি না হয় তাকিয়েই বুঝে গেলে আমি তোমাকে কতটা ভালোবাসি। তবুও তুমি মুখ ফিরিয়ে নিলে। এই সত্যটা আমাকে চিরকাল পোড়াবে। জানো, আমি তো তোমার সবকিছুতে মানিয়ে নিতে রাজি ছিলাম। তোমার রাগ, তোমার অভিমান, তোমার নীরবতা সবকিছু মেনে নিয়েই পারতাম। মেনে নিতে পারতাম। শুধু একবার যদি বলতে তুমি আমার, আমি বাকি জীবনটা শান্তি নিয়ে কাটিয়ে দিতাম। আর এখন যদি কোনোদিন হঠাৎ পুরনো কোনো বইয়ের ভাঁজে আমার লেখা চিঠিটা পেয়ে যাও, দয়া করে ছিঁড়ে ফেলো না। সেগুলোর মধ্যে শুধু কালি আর কাগজ নেই, আছে আমার সমস্ত না বলা কথা, আমার চোখের জল, আমার এক বুক না পাওয়া। আমি চাই না তুমি কষ্ট পাও, চাই না ভালোবেসে কাউকে হারিয়ে ফেলো। তোমার ভালোবাসার মানুষ যেন তোমাকে আগলে রাখে, ঠিক যেমন আমি প্রতিটি নিঃশ্বাসে তোমাকে আগলে রাখার স্বপ্ন দেখতাম। তুমি একদিন বলেছিলে পরজন্মে তুমি আমার হবে। আজও আমি সেই কথায় বাঁচি। এই জন্মে হেরে গিয়েও সেই একটা অসমাপ্ত আশায় বেঁচে আছি। জানি আমি তোমার আর কিছুই নই, জানি তুমি আর কোনো দিন আসবে না। তবুও যদি কখনো শোনো আমি আর নেই, তবে একবার খুব নিভৃতে চোখ বন্ধ করে বলো, সে আমাকে ভালোবেসেছিল নিঃস্বার্থভাবে। তুমি ভালো থেকো প্রিয়। আমার জীবনে প্রতিটি নিঃশ্বাসে যে ভালোবাসা ছিল, শুধুই তোমার জন্য। যে ভালোবাসা আজও বেঁচে আছে, শুধু তোমার জন্য। তোমার ভালোবাসায় হেরে যাওয়া, তোমার অপেক্ষায় থাকা সেই মানুষটা।